আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আমরা সবাই ভালো আছি আল্লাহর মধ্যে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই তো এখন কাজে যাব। এই যে একটু চিকেন বিরিয়ানি বানাইছি। নাতি বলতেছে বিরিয়ানি খাবে, তো হঠাৎ করে আবার একটু বানাইলাম। সবসময় খায় না, গেমি মাঝে মাঝে চেঞ্জ করে দিতে হয়। আগে খেয়েছে বিফ কারি বানিয়েছি, ওটা সাদা প্লেন ভাত খেয়েছে কাবাব দিয়ে 2 সপ্তাহ। তখন বলতেছে নানুকে বলো বিরিয়ানি বানাইতে। আগে খাইতো খুবই বিরিয়ানি, এখন আর খুব কম খায়, তো মাসে একবার বানাই। এই তো অল্প করে বানাইছি বিরিয়ানি। আর এই যে নিয়ে যেতেছি, দেখেন কতটুকু। এই তো 1 চামচ রাইস আর একটা চিকেন লেগ নিয়েছি ছোট্ট। কাজে তো খাওয়া যায় না, ইচ্ছা করলে আমি আরও বেশি করে নিতে পারি, আরও খাইতে পারি, কিন্তু খাওয়া উচিত না। যত অল্প খাওয়া যায় আর কি, স্বাস্থ্যের জন্য ভালো। আর এত আশপাশ লাগে না পেট ভরে খাইলে, কম খাইলে ভালো লাগে আর কি। আর এই যে চা বানাইছি, একটা চিনি দেওয়া, একটা চিনি ছাড়া আমারটা। যাবো আর কি। আর এখান থেকে একটা অ্যাভোকাডো নিয়ে যাব, 8 ঘন্টার ডিউটি। এই তো সকালে 1 স্লাইস ব্রেড আর যে কলা দিয়ে আমি খাইছি। কলাটা অবশ্য সফট হয়ে গেছে। এই তো আপনারা এরকম শর্টকাটে করার চিন্তা করেন, বাচ্চাগুলো একঘেয়েমি খাবার দিবেন না। বাচ্চারা একঘেয়েমি খাবার পছন্দ করে না, ঘুরে ঘুরে দিতে হয়। অনেক মারা কমপ্লেন করে আমার বাচ্চা খায় না, আমার বাচ্চা এটা করে না। যখন না খেতে চায় আপনি নিয়ে প্লেটটা সাজায় বসবেন, দেখবেন ও দেখা দেখি একটু একটু খাবে, তখন খাইতে চাবে। আমার ছেলে মেয়ে করতো, খাবো না, আমার মেয়ে বলতো। যখন আমি বসতাম তখন আর আমি খাবো, তখন খাওয়াই দিতাম, মা খাই নিয়ে ওর সামনে খাইতাম, অ্যাডভার্টাইজ করতাম। এগুলো করতে হয় বাচ্চাদের সাথে। যখন ছোটো ছিল, এখনও খাইতে চায় না, তারপর সামনে যেয়ে বসি, ওর ওই অভ্যাসটা আছে। তখন দেখে যে খাইতেছি আমি কেমনে, তখন খাইতে ইচ্ছা করে। এটি দেখা দেখি তো খায়। দেখেন কেউ চা বানাইলে খেতে ইচ্ছা করে। আগে বলতো আমার শ্বশুর বাড়ি, তখন নতুন নতুন বিয়েছে, তুই কাকি চা খাবেন? আমি কই বানাও, যদি বেশি একটু দিও, আমার এত নেই, বিকেলে চা খাওয়া নেই। এটা বলবা কেন? বলবা যে আমি খাবো, এত না আর কি, সকালে 1 কাপ খেলেই এনাফ। দেশে তো অনেক হাউস ওয়াইফ ছিলাম, তখন তার কাজটা ছিল না, কাজ ছিল না, আবার ছিল ঘরের কাজ হলো আনলিমিটেড। বাচ্চা টেক কেয়ার করা, তারপর সংসারের টুকটাক কাজ, রান্না বাড়া, সবার সাথে খাওয়া, বাইরে টেরে দেওয়া। আর ছোটো ছোটো বাচ্চারা আসলে আমি অনেক এনজয় করতাম, আমার কাছে ভালো লাগতো। ওদের খাওয়া দিতে গিয়ে আমিও খাইতাম ওদের সাথে সাথে। 12টার সময় স্কুল 10টা 9টার দিকে স্কুলে যেত, তখন ওদের জন্য খাবার দিতাম আমি, তখন আমিও খাইতাম। কেন খিদা লাগে বারবার, কেন 1-2টা রুটি খেতে সারাদিন থাকা যায় না, কেন আমাদের খেতে 3-4 বাজে যেত লাঞ্চ, দেশে থাকতে আর কি, জয়েন্ট ফ্যামিলি যেখানে। তো 12টার সময় রান্না করে ভর্তা বাজি যাই হইতো, আমি বাচ্চাগুলোর সাথে নিয়ে খাই ফেলাইতাম। মানুষের লজ্জা পায় শ্বশুর বাড়ি, ও না এটা করবেন না, পেট ভরা খাবেন, কয়না বুক ভরা কাজ করবেন, মনটা ভালো থাকবে, শরীরটা ভালো থাকবে, মেজাজ ঠিক থাকবে। কয়না পেট যদি শান্তি থাকে আর কি, পেটটা যদি ভরা থাকে সব কিছুই ভালো লাগে মানুষের, দেখেন। আর খালি পেট হলে কিন্তু মেজাজ খারাপ থাকে। আর যারা আলসারের রুগী, যারা গ্যাস্ট্রিকের রুগী, তাদের তো টান খাইতে হয়, ঘুমাইতে হয়। আমার তো ওই অবস্থা ছিল, ওই যে আমি খাইতাম। আর বাচ্চাও ছোটো ছিল, বাচ্চাগুলো ব্রেস্ট ফিডিং করালে তখন মারা অনেক হাঙ্গি থাকে। এটা হয়তো যারা করে তারা জানবে, অন্য কেউ বুঝবে না। এটাই আর কি, কত কিছু বইলা ফেললাম ভিডিওর মধ্যে, সরি। তো যে যেখানেই যান, শ্বশুর বাড়ি গেলে আপন করে নেবেন, ওই জায়গাটা নিজের করে নেবেন, নিজের ওদিকে নিজের করে নেবেন। রাগ গোসা না, খাওয়া দাওয়া সবাই সাথে মিলেমিশে খাবেন, যেটাই করেন, বাজি ভর্তা। রাগ গোসা করলে খুব খারাপ, এটা খারাপের দিকে যায়, এটা ভালোর দিকে যায় না। এটাই বলবো, কেউ যদি অন্যায়ও করে তারপর সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া উচিত। অনেকের বয়স কম থাকে, অনেকেই থাকে এক ফ্যামিলি থেকে এক ফ্যামিলি যায়, মানুষের এটা বোঝা উচিত, রেসপেক্ট করা উচিত ইচ আদার। তখন কিন্তু ভুল বোঝাবুঝি হয় না, সংসার অশান্তি হয় না। এটাই। থ্যাংক ইউ ফর ওয়াচিং মাই ভিডিও। আসসালামু আলাইকুম।